আসসালামু আলাইকুম সবাইকে। আগেই বলে দিই আমার সাদা মনে কোনো কালো নাই। আজকে একটা মোবাইল আইছিল, কাস্টমারে বলতেছে ভাই এটা নেটওয়ার্ক আসে না। কিছুদিন আগে ডিসপ্লে লাগাইছিলাম, ওই সময় ওয়াইফাই দিয়ে ইউজ করছি। আজকে সিম লাগানোর পরে দেখতেছি নেটওয়ার্ক আসে না, নো সার্ভিস, ইমার্জেন্সি কল উঠে থাকে, কোনোভাবে নেটওয়ার্ক আসতেছে না। রেজিস্টার দিয়েছি, সবকিছু করে দিয়েছি। তো এটার সমস্যা হচ্ছে ডিসপ্লেটা লাগানোর সময় নেটওয়ার্কের কানেক্টরটা লাগাতে ভুলে গেছে, এই জন্য এই সমস্যাটা দিতেছে। তো আমি একটা কাস্টমারের মুখে এই সমস্যাগুলো শুনে আমি নেটওয়ার্কের আইসির বিল করে ফেলছি। এখন এটা খুলে দেখি এই সমস্যা। এখন ভাবতেছি আজকে কি বিরিয়ানি পার্টি করবো নাকি করবো না, কি বলেন আপনারা?